হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বিকাশ শিশি মোবাইল রিপেয়ারিং। দেখতে পাচ্ছেন এই যে নকিয়ার একটা ফোন। এই নকিয়ার ফোনটা হচ্ছে পাওয়ার বাটন কাজ করে না। তো পাওয়ার বাটনটা কাজ করে না, সেই প্রবলেম। তো আমি ফোনটা অলরেডি খুলে নিয়েছি, এই যে মাদারবোর্ডটা। তো এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনটা কাজ করে না। তো এটা এইখানে হচ্ছে পাওয়ার বাটনে লাইন মিসিং আছে। তো আমি এই যে লাইনটা এখান থেকে জাম্পারিং করে, এই দেখতে পাচ্ছেন লাইনটা এখান থেকে জাম্পারিং করে আমি এখানে ফিট করছি। এখন কাজ হচ্ছে। তো আমি কিভাবে লাইনটা জাম্পারিং করছি আপনাদেরকে একটু জুম আউট করে দেখাবো। এই দেখতে পাচ্ছেন এখানে একটা জাম্পার ওয়্যার দিয়ে আমি এইখানে একটা জাম্পার ওয়্যার দিয়ে জাম্পারিং করছি। তারপরে পাওয়ার কিটা অন, পাওয়ার বাটনটা কাজ করতেছে। তো এটা আপনারাও বাড়িতে বসে খুব সহজভাবে এখানে জাম্পারিং করে নকিয়া সেটের আপনারা পাওয়ার কিটা অন অফ বাটনটা ঠিক করতে পারবেন। তো এটা আমাদের ছোট্ট ভিডিও। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো এই যে বন্ধুরা নকিয়ার মাদারবোর্ডটা হচ্ছে ফুল শর্টিং, আর তার মধ্যে পাওয়ার কি বাটনটা কাজ করে না। তো এটা কীভাবে রিপেয়ার করব ফুল ভিডিওটা দেখুন। তো কোনো শর্ট ছিল এখানকার, এই যে ক্যাপাসিটারটা রিমুভ করে দিলে আপনার শর্টটা 100% সলভ হয়ে যাবে। তারপরে আমি আসবো এইদিকে এখানে পাওয়ার কি বাটনটা কাজ করে না। তো কাজ করানোর জন্য এখানে আমরা জাম্পারিং করে দিছি, এই যে দেখতে পাচ্ছেন মাইক্রো জাম্পারিং করে দিছি। এখান থেকে হালকা একটা জাম্পার ওয়্যার দিয়ে জাম্পার করে দিছি। এখান থেকে জাম্পার করে দেওয়ার পর এই যে পাওয়ার অন বাটনটা, লাল বাটনটা, এটা এখন কাজ করে, 100% কাজ করে। তো আপনাদের যদি নকিয়া সেটে সেম প্রবলেম হয় তো আপনারা করতে পারেন। আর ফুল শর্ট যদি ফোন হয়ে থাকে নকিয়া, এই ক্যাপাসিটারটা রিমুভ করবেন। এই ক্যাপাসিটারটা রিমুভ করার পর যদি না হয় তাহলে এই ডায়োডের পাশে যে ক্যাপাসিটারটা সেটা রিমুভ করলে হয়ে যাবে। 100% আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। তো আমাদের এটা ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এই লাল বাটনটা যে কাজ করতেছে না, সেটা আমরা জাম্পারিং করে বানাই দিলাম। তো এখন আমরা এটাকে চেক করব। তো চেক করার জন্য আমরা সেটটাকে অন করে নেব। তো অন করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন 100% আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে। শর্ট ছিল, শর্টটাও রিমুভ হয়ে গেছে। এইখান থেকে আমার এই যে সেটটার হচ্ছে যেই প্রবলেমটা অন অফ বাটনটা কাজ করে না, সেটা কাজ করতেছে 100%। তো এটা আমাদের ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।